হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে বাচ্চাদের খেলনা স্লাইম এবং ক্লে। এগুলো হচ্ছে ছোট ছোট করে বক্স আকারে দেয়া। এখানে আপনার ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা চলে যে আপনার 3টা ডিপ কালার থাকে আর 3টা লাইট কালার থাকে। আর ইংরেজিতে নাম হচ্ছে গিয়ে আপনার ক্রিস্টাল মাড বা ক্লে। টোটাল 6টা কালার থাকে এটাতে আপনি টোটাল 12 পিস পাবেন। এটা আপনার হাতে স্পর্শ করলেও এটা আপনার হাতে ভরবে না, একটু ভেজা ভেজা ভাব থাকবে। এটার মধ্যে বেশ কিছু কালার আছে। এই যে এটা, এই যে কালার, হোয়াইট কালার, হোয়াইট না সরি, এটা ওয়াটার কালার বলা চলে। আর এটা হচ্ছে আপনার কিছুটা হলদে হলদে ভাব, গোল্ডেন টাইপের। এটা হচ্ছে আপনার কিছুটা জাম কালারের মতো। এটা এই ছিল স্লাইমের মধ্যে কালেকশন। ক্লের বেশ কিছু কালেকশন হয়, ছোট বড় অনেক সাইজ আছে। আমি আপনাদেরকে একটা খুলে দেখাই। এটা ডাইচ, এটা দিক থেকে কিছুটা হাঁসের মতো, তাই না? হ্যাঁ, এটা হাঁস। এরকম সফট বিভিন্ন কালার আছে এখানে। এখানে একটা বেলচা দেখা যাচ্ছে। এছাড়া ছোট একটা ম্যানুয়াল আছে। এছাড়া আরেকটা ডাইস পাবেন এখানে, গ্লো ক্লে। এই যে ক্লের কিছু লম্বা কালেকশন, বেশ কিছু কালারফুল আইটেম আছে এখানে। এটাও ক্লে, ঠিক ক্লের মধ্যে সবচেয়ে বড় সাইজ। 24টা কালার আছে টোটাল, বক্সের গায়ে লেখা আছে। আর যেটা হলো সেটা হচ্ছে গিয়ে সবচাইতে বড়, এটা 24 কালার। তবে এটাতে ডাইস বেশি পাবেন আপনি, ক্ষেত্রে এটার জারটা অনেক বড় সাইজ। তো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।